চা নেন। মামা মামা চার সাথে সিগারেট নাই? না মামা সিগারেট বেশি না। ওর মিয়া সিগারেট বেচেন না, কি করেন এটা এলাকায়? চা দোকানে সিগারেট বেচেন না? সিগারেট চলে না মামা। মামা চা আছে? এই তো মামা আছে চা। মামা দুই চা কি চা খাবেন মামা? লাল চা দিন দুইটা। লাল চা? আচ্ছা মামা। এই মামা পাউরুটি কত? পাউরুটি 5 টাকা করে মামা পাউরুটি। দাম এত বেশি বেশি? মা ভালো আছেন? এই তো বাড়ির সবাই কেমন আছেন? এই আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্যবসা পাতি কেমন চলে? এই চলে আল্লাহ দিয়ে কোন রকম। জিনিসপত্রের যে দাম বাড়ছে। জিনিসপত্রের অনেক দাম। হ্যাঁ, আপনি প্লাস্টিকের কাপ কেনেন কোন জায়গা থেকে? এই প্লাস্টিকের কাপ কিনে নিয়ে আসি, বাইরে থেকে কিনে নিয়ে আসি দোকানদারের কাছ থেকে। তো প্লাস্টিকের কাপ তো ব্যবহার করা ক্ষতিকর। সবাই এইটাই চায়, কি করবো কোন? করোনার সময়তে লোকজন সব এইটাই চায়। মামা কত হইছে? এই মামা একটা রুটি নিছেন না? না না রুটি না, শুধু একটা চা। আচ্ছা 5 টাকা মামা। 5 টাকা? হ্যাঁ মামা। আমার টাকা তো নেই, তাই একটা কাজ করেন, ওই লিখে রাখেন খাতায়। আমি মামা বাকিটা কি তো দিই না মামা? আরে লেখেন লেখেন, ওটা আমি দিয়ে যাবো না, সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে মামা। আমাদের তো প্রজেক্টের এখনো কাজ মেলা বাকি। দেখি কতদূর কি করতে পারি। সুশীলনের লাইন ভাই শাইনাপার সাথে তো কথা হলো, দেখি কতদূর কি করতে পারি। আমাদের প্লাস্টিক নিয়ে কাজ করতে হবে এখন। হ্যাঁ দ্রুত শুরু করতে হবে। নেন আপা চা নেন ভাই। চাচা, হ্যাঁ এই যে প্লাস্টিকের কাপে দিলেন, প্লাস্টিক কাপ তো ব্যবহার করা উচিত না, জানেন না? সবাই তো এইটাই চায়, কি করুম কোন? করোনার সময়ের পর দিয়ে প্লাস্টিকের কাপেই চা বেশি, সবাই প্লাস্টিকের কাপ চায়, এই জন্যই তো প্লাস্টিকের কাপে। সবাই চাইলে তো হবে না, এটা তো ক্ষতিকর পরিবেশের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য। তাইলে কি করব কোন? মামা আপনি তো কাগজের কাপ ব্যবহার করতে পারেন, একই খরচ, উল্টা এর থেকে আরো কম খরচ, আর ওইটা আরো শরীরের জন্য ভালো। আচ্ছা দেখি কি করা যায়, যদি দেখি কম দাম তা কিনবা না। আচ্ছা মামা। মামা 10 টাকা দেয় না? থাক মামা লাগবে না। থাক থাক, নেন থাক নেন, মামা, রাখেন লাগবে না, রাখেন আপনারা তো রাখেন। চা খান নাই মামা। আপনার তো নেন, খরচ নেন। হইছে। আচ্ছা ঠিক আছে মামা। আচ্ছা ভালো থাকেন মামা। আচ্ছা, থাকেন। আর আপনি মনে করেন। মনে আচ্ছা, করেন ঠিক আছে। কাগজের কাপ ব্যবহার করবেন এখন আচ্ছা থেকে। ঠিক আছে। কাউন্সিলর রেডি? কাজ করতে করতে জীবন গেল, বুঝলো না কেউ। যাই ময়লাগুলো কুড়াই দিই। চাচি কি জানি করতেছেন? চাচি কেমন আছেন? এই তো মা ভালো আছি। কি করতেছেন? এই একটু ময়লা হয়েছে তাই পুরাই দিতেছি পলিথিন। এগুলো তো এই ধোয়া হচ্ছে, দেখছেন না কালো ধোয়া? এটা তো এই পরিবেশের ময়লাগুলো জন্য ভালো কি না। করবো বাজার? এই কোন জায়গায় গর্ত করে রেখে দিতে পারেন তো। গর্ত করে রাখবো। এই চাচি, হ্যাঁ এ কারা এরা? এই যে এই বাজারটা এসে কয় এই ময়লা নাকি পুরানো যাবে না। সেদিন কেউ দেখলো আপনাদের চার দোকানে হাতে কাগজপাতি নিয়ে ঘুরি ঘুরি, ওর কি সব আমরা বুঝাচ্ছেন আসছিলাম ভালো মানুষ? সুশীলনেরতে ভাই। হ্যাঁ সুশীলন সুশীলন্টন কি? আসছিলাম। এখন পড়াশোনার সময় আপনারা সব কাগজপাতি হাতে করে নিয়ে আমাদের এসব ভুলভাল বোঝাচ্ছেন। সুশীলন্টন লাগবে না, আপনারা চলে যান। সুশীলন্টন আমাদের কিছু দরকার নেই। আমরা ওই জলবায়ু নিয়ে একটু কাজ করছিলাম তো। জলবায়ু নিয়ে কাজ মানে কি কি কাজ? সে ভাইয়া চাচি যে এই যে প্লাস্টিক পুড়াচ্ছে, কালো ধোঁয়া বেরোচ্ছে, এগুলো তো পরিবেশের জন্য ক্ষতিকর। আমরা এজন্য বলতেছিলাম যে এগুলো না। এই মেয়ে, তুমি তো খুব বেশি কথা বলো। হ্যাঁ, তোদের পড়াশোনার বয়সে সব কি সব ভুলভাল বুঝাচ্ছ। আর আমাদের এলাকা আমরা দেখিনি, মানে কাকি এদের জাতি বলেন। তোমরা যাও যাও, তোমাদের এই সমস্ত ই করা লাগবে না। এই আমি গেলাম কাকি, আর কিছু হলে আচ্ছা আমার ভাই। বলবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, থাকেন। ভাইয়া স্যার কি আজকে আছেন? স্যার, হ্যাঁ স্যার ভিতরে আছে। তা আপনারা কোন থেকে আছেন? আমরা সুশীলন থেকে আসছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা বসেন, আমি স্যারকে ডেকে দিচ্ছি। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার সুশীলন থেকে দুজন লোক দেখা করতে আসছে আপনার সাথে। ওদের ভিতরে আসতে বলো। আচ্ছা স্যার। স্যার আসুন। ওয়ালাইকুম আসসালাম। স্যার, তোমরা কারা? আমরা সুশীলন থেকে আসছিলাম। আচ্ছা বসো।
থ্যাংক ইউ স্যার। আচ্ছা তোমরা বলো কি কাজে আসছো? স্যার আমরা সুশীলনের লিগ বাংলাদেশ প্রজেক্ট থেকে আসছি, যে অর্থায়ন করছে ব্রিটিশ কাউন্সিল। আমরা মূলত আপনার এলাকায় জলবায়ু সংক্রান্ত কিছু কাজ করতে যাচ্ছি। আচ্ছা তো তোমরা কি কাজ করছো বা কি ধরনের কাজ করতে চাও? স্যার সুশীলনের আন্ডারে 40টা সোশ্যাল অ্যাকশন প্রজেক্ট অর্থাৎ সামাজিক পরিকল্পনা উন্নয়ন কার্যক্রম চলছে আমাদের খুলনা শহরে। তার ভিত্তিতে আপনার ওয়ার্ডেও আমরা কার্যক্রম করছি। আমরা চাচ্ছি আপনার সহায়তা পেলে আমরা বেশ কিছু কার্যক্রম করতে চাচ্ছি জলবায়ু সংক্রান্ত। আমরা আপনার কমিউনিটিতে বেশ কিছু সমস্যা দেখেছি, তার ভিতরে বিশেষ করে আমাদের ডাস্টবিন সমস্যা সবথেকে বেশি মারাত্মক আকারে দেখা দিয়েছে। আর এর পাশাপাশি বায়ু দূষণটা আমরা দেখতে পেয়েছি। আমরা চাই আপনাকে আমাদের এই প্রকল্পের ভিতরে আপনাকে সংযুক্ত করতে। হ্যাঁ বাবা, তোমরা যে উদ্যোগ নিয়েছো এই উদ্যোগটা খুব ভালো, কিন্তু তোমরা কি কি কাজ করবা? স্যার আমরা কিছু উঠোন বৈঠক, কিছু সভা সেমিনার এবং বৃক্ষরোপণ কর্মসূচি করতে যাচ্ছি, আর চাচ্ছি যে আপনিও তার মধ্যে সংযুক্ত থাকেন আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। আচ্ছা তোমাদের এই পরিকল্পনাটা শুনলাম, খুব ভালো লাগলো পরিকল্পনাটা। এটা আমাদের পরিবেশের জন্য খুবই ভালো হবে যদি তোমরা তোমাদের কাজগুলো সম্পন্ন করতে পারো। তোমরা কাজ করো, তোমাদের এই উদ্যোগে আমি পাশে আছি। যে কোনো প্রয়োজনে আমাকে ডেকো, আমি তোমাদের কমিউনিটিতে যাব। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আমাদেরকে আপনি সময় দিয়েছেন সেই জন্য। আমরা আশা করব আপনি আমাদের সাথে থাকবেন। আচ্ছা তোমরা আবার আসবে আমার অফিসে। থ্যাংক ইউ স্যার। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। বসো বসো। কি অবস্থা হাসান, কেমন আছো? এই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, আপনাদের দোয়ায় ভালোই আছি। ব্যবসা কেমন চলে? এই চলতিছে। আচ্ছা, আমাদের চা দাও 2 কাপ। কি চা খাবেন, লাল চা না দুধ চা খাবেন? লাল চাই দাও। আচ্ছা ঠিক আছে। স্যার কিছু হাসান, আগে তো দেখতাম প্লাস্টিকের কাপে চা বানাতিস, এখন এই যে কি কাপ? ওই সুশীলনাতে 2 জন আইছিল, ওরা বললো যে প্লাস্টিকের কাপ ক্ষতিকর মানুষের জন্য, এই জন্যই যে কাগজের কাপে চা বানায়। তা ভালো। ওরা মনে হয় খুব ভালো কাজ করছে তাইলে এলাকায়। স্যার আগের দিন আমাদের অফিসে আইছিল। এই নেন চা নেন। আচ্ছা এই নেন। স্যার দেখেছেন, এরা সুশীলনের ওই লোকগুলো অনেক ভালোই কাজ করছে। আগে প্লাস্টিকে দিতে এখন এই কাজ। খুব ভালো কাজ করছে, আর এগুলো তো পরিবেশের জন্য খুব ভালো। জি স্যার। ও সকিনার মা, গামছাটা দাও দিন। এই নাও। শুনছো? বলো। তারা যেন বাসায় আসছিল, প্লাস্টিক পুরাতে নিষেধ করছে। ও আমাদের দোকানেও আইছিল, এসে বললো যে প্লাস্টিকে চা না দিতে, কাগজের কাপে চা দিতে বললো। তারাই মনে হয় বাসায় আসছিল। তারাই মনে হয় আইছে, যা দেখছি সব জায়গায় যাচ্ছে তারা, হ্যাঁ। যায় যায় বলতেছে মানুষের ভালোর জন্যই। সুশীলন লিড বাংলাদেশের অধীনে আজকে আমরা একটি সেমিনারের আয়োজন করেছি। আমাদের সাথে উপস্থিত আছেন অত্র এলাকার কাউন্সিলর স্যার। আমরা তার কাছে জানতে চাইবো তার এলাকায় আমরা জলবায়ু সংক্রান্ত যে সমস্ত কার্যক্রম পরিচালনা করেছি, আমাদের কার্যক্রমগুলো আপনার এলাকায় কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে সেটা আপনার কাছে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম। আমাকে এমন একটি অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য সুশীলন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। সুশীলনের এই ছেলেমেয়েরা আমার এলাকায় খুব ভালো কাজ করছে, জলবায়ু সম্পর্কে মানুষকে সচেতন করছে। সেদিন দেখলাম যে চায়ের দোকানে আগে প্লাস্টিকের কাপ ব্যবহার হতো, কিন্তু এখন কাগজের কাপ ব্যবহার করতেছে। খুব ভালো ইফেক্ট পড়েছে আমার এলাকায়। আগে এলাকায় ময়লা পড়ানো হতো, কালো ধোয়া বের হতো, এখন সেটা পড়ানো হয় না। ডাস্টবিন ব্যবহার করে এলাকার মানুষ। আমার এলাকা আগের চেয়ে এখন পরিচ্ছন্ন থাকে। সুশীলনের এই কাজে আমার এলাকায় খুব ভালো প্রভাব ফেলেছে। এজন্য আমি সুশীলন কর্তৃপক্ষ এবং লিড বাংলাদেশ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ কাউন্সিলর স্যারকে। এতক্ষণ আমরা সুশীলনের লিড বাংলাদেশ প্রজেক্টের আওতায় ইউথ লিডারদের অভিনয়ে একটি নাটিকা দেখলাম। এখন আমরা দেখব ইউথ লিডারদের পরিবেশনায় একটি গান। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাকে শাকে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আহা কি জয় হোক সুশীলন।